আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের মাঝে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, যা বহু পরিচিত ফল আঙ্গুর। আজকে আমরা আলোচনা করব এই আঙ্গুর ফল সম্পর্কে। তার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বহু পরিচিত আঙ্গুর ফল সবুজ কালো রঙের পাওয়া যায়। বহু পুষ্টিগুণ সহ এই আঙ্গুর আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। আমরা অনেকেই এর উপকারিতার দিকগুলো জানি না, তাই অনেকের জানার ইচ্ছা থাকে। আঙ্গুর ফল খাওয়ার উপকারিতা ও অপকারিতা সম্পর্কে। তাহলে চলুন আর দেরি না করে আঙ্গুর ফলের উপকারিতা সম্পর্কে জেনে নেই। 1 নাম্বার, আঙ্গুর ফলের উপকারিতা সম্পর্কে বলতে গেলে প্রথমেই আসে এটি দেহের প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ লবণের ভাণ্ডার। এটি জিঙ্ক, ভিটামিন এ, ভিটামিন কে, ভিটামিন সি সমৃদ্ধ ফল। শক্তি উৎপাদনে জিঙ্ক একটি অপরিহার্য খনিজ ও ভিটামিন কে রক্ত জমাট বাঁধা এবং সুস্থ হাড়ের জন্য অত্যাবশ্যক। 2 নাম্বার, হৃদরোগে আক্রান্ত রোগীদের সংখ্যা ক্রমশ বাড়ছে। উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল এর মাত্রা স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দেয়। হৃদরোগীদের জন্য আঙ্গুর মহা ঔষধ হিসেবে কাজ করে। আঙ্গুর বিভিন্ন উপায়ে হার্টের সুস্থতা বজায় রাখে। বেশ কিছু গবেষণায় পাওয়া গেছে যে আঙ্গুরের মধ্যে যে যৌগগুলি পাওয়া যায় তার রক্তচাপ এবং কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগের বিরুদ্ধে রক্ষা করতে পারে। 3 নাম্বার, আঙ্গুর বেশ কিছু শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল। এই ফলের অন্যান্য গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট হল রেসভেরাট্রোল এবং কোয়ারসেটিন, যা হৃদরোগ, উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তে শর্করার মাত্রা এবং ক্যান্সার এর ঝুঁকি কমায়। এছাড়া আঙ্গুরে ভিটামিন সি, বিটা ক্যারোটিন, লুটেইন এবং অ্যালার্জিক অ্যাসিডও রয়েছে, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। 4 নাম্বার, আঙ্গুরে এমন যৌগ রয়েছে যা স্মৃতিশক্তি, মনোযোগ এবং মেজাজ উন্নত করতে পারে এবং সেই সাথে আলঝাইমার রোগ থেকে রক্ষা করতে পারে। আঙ্গুর খেলে স্মৃতিশক্তি ও মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। 5 নাম্বার, আঙ্গুরে বিভিন্ন ধরনের খনিজ রয়েছে যা হাড় গঠনে অনেক উপকারী। নিয়মিত আঙ্গুর খেলে অস্টিওপরোসিস সহ হাড় ক্ষয়জনিত নানা রোগ থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। 6 নাম্বার, রেসভেরাট্রোল আপনার ত্বক এবং চুলের উপর অনেক প্রতিরক্ষামূলক প্রভাব ফেলে। এটি ত্বকের ভেতর ক্ষতিকর ইউভি রশ্মি প্রবেশে বাধা ভেদ করে এবং কোলাজেনের ঘনত্ব বাড়ায়। আবার এটি চুল পড়ার হার কমায়। মূলত আঙ্গুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রেসভেরাট্রোল আপনার ত্বককে ক্ষতিকর হাত থেকে রক্ষা করে এবং চুলের বৃদ্ধিতে সহায়তা করে। 7 নাম্বার, খাদ্য তালিকায় ফাইবার ও কম পানি পান করার কারণে কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে। আঙ্গুর ফাইবারে ভরা একটি ফল, যা আপনার মলের পরিমাণ বৃদ্ধি করে। বলা যায় কোষ্ঠকাঠিন্য এর লক্ষণ উপশম করতে আঙ্গুর অনেকটাই কার্যকরী। 8 নাম্বার, এছাড়াও আঙ্গুর ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি করে। আপনার অগ্ন্যাশয়ের বিটা কোষ রক্ষা করে, যা ইনসুলিন তৈরি করে ইনসুলিন উৎপাদন ত্বরান্বিত করে। কোষের ঝিল্লিতে গ্লুকোজ রিসেপ্টরের সংখ্যা বৃদ্ধি করে। এছাড়াও ডায়াবেটিসের ঝুঁকি কমাতে এবং ডায়াবেটিস সম্পর্কিত জটিলতা প্রতিরোধের জন্য সময়ের সাথে সাথে আঙ্গুর গ্রহণের কোনো বিকল্প নেই। সব কিছুর যেমন ভালো দিক রয়েছে, তেমনি তার খারাপ দিকও রয়েছে। আপনি নিশ্চয় ভাবছেন, তাহলে কি আঙ্গুরেরও অপকারিতা আছে? হ্যাঁ, অবশ্যই আছে। তাহলে চলুন আঙ্গুরের অপকারিতা সম্পর্কে জেনে নেই। 1 নাম্বার, আঙ্গুরে বেশ ভালো পরিমাণেই স্যালিসিলিক অ্যাসিড থাকে। এই অ্যাসিড নানা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা সৃষ্টি করে, যেমন প্রদাহ, পেট ব্যথা, ডায়রিয়া, এমনকি ফোলাভাবও দেখা দিতে পারে। 2 নাম্বার, অতিরিক্ত আঙ্গুর গ্রহণের ফলে নানা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এর মধ্যে রয়েছে পেট খারাপ, ডায়রিয়া, ওজন বৃদ্ধি, গর্ভাবস্থায় জটিলতা, বাচ্চাদের দম বন্ধ হওয়া এবং অ্যালার্জি। এছাড়াও এমনকি কিডনির সমস্যা বাড়িয়ে তুলতে পারে। তাই আমরা আঙ্গুর খাওয়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করব এবং ছোট বাচ্চাদের হাতে আঙ্গুর ফল দেব না, কারণ
ছোট বাচ্চারা আঙ্গুর ফল চিবাইতে পারে না। এর ফলে আঙ্গুর ফলটি গলায় আটকে যেতে পারে, এমনকি দম বন্ধ হয়ে যেতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।